আসসালামু আলাইকুম। পুরো সপ্তাহের কর্মব্যস্ততার মধ্যে থাকতে থাকতে যখন একঘেয়েমি চলে আসে, ঠিক সেই সময় ইচ্ছা হয় নতুন কিছু দেখার, নতুন কিছু আবিষ্কার করার। ঠিক সেই জন্য আজ ঠিক করলাম আমার সবচেয়ে প্রিয় খাদ্যটি খেতে যাওয়ার, আর সেটি হচ্ছে মিষ্টি। উত্তরবঙ্গ জন্ম লগ্ন থেকেই মিষ্টির জন্য বিখ্যাত। সেটি হোক মিষ্টি, সেটি হোক সন্দেশ, অথবা সেটি হোক দই। তো আজ ঠিক করলাম নওগাঁ জেলার চৌবাড়িয়ার হাটের পাশেই সে মিষ্টির দোকানে মিষ্টি খেতে যাওয়ার। এটি মূলত আমার বাসা থেকে মান্দা বাঁধ এবং মান্দা বিল ক্রস করে যেতে হয়। এটি ক্রস করার সময় আমরা প্রকৃতির এক অপরূপ দৃশ্য উপভোগ করি। চারদিকে গাছগাছালি, সবুজ শ্যামল ভরা। আমি পার্সোনালি খুব মনে করি, যখন মানুষের মন খুবই খারাপ থাকে সে সময় সবুজের মধ্যে যাওয়া উচিত। সবুজ মনকে সতেজ করে তোলে। উত্তরবঙ্গ সবসময় সবুজ শ্যামলার জন্য বিখ্যাত ছিল, আর নওগাঁর এই সৌন্দর্য আপনাকে সবসময় প্রেমে পড়তে বাধ্য করবে। আর আমি যদি মান্দাকে বাংলার কাশ্মীর বলি তাহলে ভুল হবে না। চারপাশে গাছগাছালির মধ্যে সরু রাস্তা, খুব সৌন্দর্য উপভোগ করলাম। যখন মাটির পথে বাইক যাচ্ছিল, রাস্তাটিকে সে সময় সাপের মতো দেখাচ্ছিল, আঁকা বাঁকা। খুব সুন্দর সেই দৃশ্য, সবুজ আর সবুজ আর সবুজ। ঠিক সবুজের মধ্যে চলে আসলাম আমাদের সেই গন্তব্যে। আশেপাশে কয়েকটি দোকান ঘুরে ঠিক করলাম এই দোকানটিতে যাওয়ার, কারণ দোকানটি ছিল খুবই পুরনো এবং ছিল হরেক রকম মিষ্টির বাহার। ছিল প্যারা, ছিল লাড্ডু, সন্দেশ, স্পঞ্জের মিষ্টি। আমরা এলাম স্পঞ্জের মিষ্টি, যেটি খেতে ছিল খুবই সুস্বাদু এবং মুখরোচক। এবার গন্তব্যে ফেরার পালা। এবার গন্তব্য বাড়ি। চারপাশের এই সৌন্দর্য দেখে সবসময় মনে একটি কথাই আসে, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। কি নেই এই দেশে? সাগর, সমুদ্র, পাহাড় পর্বত, গাছগাছালি, সবুজ আর সবুজ। আমাদের সকলের উচিত সপ্তাহে অন্তত একটি দিন সবুজের মধ্যে যাওয়ার, কারণ সবুজ আপনার শরীরকে যেমন সুস্থ রাখে, ঠিক তেমনি এটি আপনার চোখের জন্য উপকারী। মনের জন্য কতটুকু উপকারী সেটি আপনি সবুজের মধ্যে গেলেই বুঝবেন। বাড়ি ফেরার পথে আমরা মান্দার সেই বাঁধটি ক্রস করি, যে বাঁধ এবং বিলের চারপাশে বর্ষাকালে থাকে অতই পানি। একটু ভেবে দেখুন, চারপাশে সবুজ আর আশেপাশে অতই পানি। ইনশাল্লাহ দেখা হবে আবার। সালামু আলাইকুম।